আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনার ফোনে ইনস্টল করা কালি লিনাক্স উবুন্টু অথবা ডেবিয়ানের সাউন্ড ফিক্স করবেন। তো যদি আপনাদের ফোনে কালি লিনাক্স উবুন্টু অথবা ডেবিয়ান যে কোনো একটা লিনাক্স ডিস্ট্রি ইনস্টল থাকে, তাহলে সেম প্রসেসে আপনারা আপনাদের সাউন্ডটা ফিক্স করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি কয়েকদিন আগে দেখাইছিলাম যে কিভাবে আপনারা কালি লিনাক্স ইনস্টল করবেন আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে। তো আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই ডেবিয়ান উবুন্টু সব কিছুরই ইনস্টল প্রসেস দেখাবো, ঠিক আছে, সমস্যা নেই। তো আজকে আমি ইউজ করতেছি ডেবিয়ান। তো আপনারা যেটা ইউজ করেন সেম প্রসেসেই করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলেই হবে সাউন্ড ফিক্স, ঠিক আছে। তো প্রথমে আমরা টার্মাক্সে চলে যাব, একটু ভালো করে দেখতে হবে, ঠিক আছে, না তো আপনারা বুঝবেন না। যাই হোক দেখাই আমি। তো যাই প্রথমে আপনাদের যে জানা লাগবে যে আপনারা কোন শেল ইউজ করতেছেন টার্মাক্সে, ঠিক আছে, আপনারা কোন শেলে আছেন, ব্যাশ নাকি ZSH, ঠিক আছে। তো এটা দেখার জন্য আপনাদের একটা কমান্ড আছে, ইকো স্পেস $সাইন শেল, ঠিক আছে, বড় হাতের শেল। এটা এন্টার দিলে আপনাদের দেখাবে যে আপনারা কোন শেল ইউজ করতেছেন, ঠিক আছে। তো এখানে দেখেন লাস্টের লেখাটা খেয়াল করে দেখেন ZSH লেখা, ঠিক আছে। তো আপনারা যদি ব্যাশ শেল ইউজার হন তাহলে আপনাদের এখানে ZSH এর জায়গায় ব্যাশ লেখা থাকবে, ঠিক আছে। তো এটা আপনাদের জানা লাগবে। তো জানার জন্য এই কমান্ড দিলেই হবে, সমস্যা নেই। তো আপনার যখন জানবেন যে এটা আসবে তখন আপনাদের একটু একটা জিনিস খেয়াল করা লাগবে, এটা আমি বলবো, ঠিক আছে। তো প্রথমে আপনার একটা প্যাকেজ ইনস্টল করা লাগবে। প্যাকেজটার নাম হলো পালস অডিও, ঠিক আছে, apt ইনস্টল পালস অডিও। তো আমারটা ইনস্টলড আছে, আপনারা ইনস্টল করে নেবেন, কোনো সমস্যা নেই। এবার এই কমান্ড দিলে ইনস্টল শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে হলো আপনার একটু কনফিগার করা লাগবে। সেটা হলো যে দুটো কমান্ড আছে আপনার পালস অডিও রান করার জন্য, ঠিক আছে। কমান্ড বলতে এটা আপনার সেট করার জন্য, জাস্ট আমি দেখাই সাউন্ড ফিক্স। তো এই দেখেন এখানে আমি একটা কমান্ড লিখছি, ইকো পালস অডিও, মানে এই লেখাটা, তারপরে এখানে একটা দুটো গ্রেটার দেন সাইন দিয়ে এখানে দেখেন কি লিখছি, হোমে যাওয়ার জন্য যে চিহ্নটা ইউজ করি সেটা, তারপরে /.ZSHRC, ঠিক আছে। এখানে যদি আপনারা ব্যাশ ইউজার হন তাহলে এখানে আপনারা সেম জিনিস লিখবেন, খালি এখানে .ZSHRCর জায়গায় আপনারা লিখবেন .bashrc, ঠিক আছে, সেম একবারে, খালি এই লাস্টের লেখাটা চেঞ্জ করে দিবেন। তো আমি যেহেতু ZSH ইউজার, তো আমি এখানে ZSHRC লিখলাম, ঠিক আছে। তো আপনারা এই কমান্ডটাই দিবেন, খালি যদি bashrc ইউজ করেন তাহলে মানে ব্যাশ ইউজার হন তাহলে bashrc দিবেন। তো এই কমান্ডটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো পেস্ট করলাম। এরপর আবার সেকেন্ড কমান্ডটা কপি করবেন, এখানেও সেম, ঠিক আছে, পুরোটা সেম, খালি লাস্টে যদি আপনার ব্যাশ ইউজার হন তাহলে bashrc দিবেন, ঠিক আছে। এখানে ভিডিওটা যদি পুরোটা না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না কিছুই, তারপর আমার লাগে চিল্লা করে লাভ নেই। তো এখন দিই আবার, আচ্ছা দিলাম। তো ঠিক আছে, আমাদের প্রথম কাজ শেষ, মূলত যেটা মূল কাজ ছিল সেটা শেষ, ঠিক আছে। এখন হলো আমাদের ক্লিয়ার করি আমি জাস্ট, হ্যাঁ। এখন আমাদের হলো যে আমাদের যে অপারেটিং সিস্টেম সেটা রান করব, ঠিক আছে। এখন আমার আগের ভিডিও যদি দেখেন কীভাবে ইনস্টল করা লাগে তাহলে অবশ্যই দেখছেন যে কীভাবে আপনারা অপারেটিং সিস্টেম রান করবেন। তো আমি এটা আমার মতন করে রান করতেছি, আপনারা আপনাদেরটা রান করবেন, ঠিক আছে। তো আমি রান করলাম, রান করার পরে এরকম রুট লোকালহোস্ট লেখা থাকবে আপনাদেরটা, ঠিক আছে। তো আপনারা প্রথমে আপডেট করবেন, apt আপডেট nn apt আপগ্রেড -y, ঠিক আছে। আমি কমান্ডগুলো দেওয়ার চেষ্টা করবো, হ্যাঁ, অবশ্যই কমান্ডগুলো দিয়ে দিব আমি, আপনারা কমান্ড দেখে করতে পারবেন, সমস্যা নেই। তো দেখি একটু আপগ্রেড হোক। আচ্ছা আপগ্রেড হয়ে গেছে। এখন একটা প্যাকেজ ইনস্টল করব, একটা প্যাকেজ, সেটার নাম হলো, না সরি দুইটা প্যাকেজ, একটা নাম ন্যানো, একটা সুডো, ঠিক আছে। তাহলে এখন দিয়ে দিব apt ইনস্টল সুডো ন্যানো -y, ঠিক আছে। তো আমার দুইটি ইনস্টল আছে, এর জন্য ইনস্টল তাড়াতাড়ি হয়ে গেছে, আপনার একটু সময় লাগতে পারে, সমস্যা নেই। তো ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের একটা ইউজার অ্যাড করব, ঠিক আছে, ইউজার অ্যাড করব, নন রুট ইউজার অ্যাড করব। তো নন রুট ইউজার অ্যাড করার জন্য আমাদের কমান্ড দেওয়া লাগবে অ্যাড ইউজার,
তারপর আপনারা যেই নামে ইউজার অ্যাড করবেন, ঠিক আছে? তো আমি আমার ইউজার অ্যাড করা আছে, তো আমি আবার তাও দেখাইতাছি জাস্ট। তো অ্যাড ইউজার লেখার পরে আপনারা লিখবেন আপনাদের ইউজার নেম লিখবেন। তো আমি লিখি টেস্ট, ঠিক আছে? টেস্ট লিখলাম। তো এগুলা টেস্ট লেখার পরে দেখেন এখানে পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড চাইছে। তো আমি 1 2 3 4 5 6 দিলাম, আবার 1 2 3 4 5 6 দিলাম। এখানে ফুল নেম লিখতে বলবো, আপনারা না লিখতে চাইলে জাস্ট এন্টার করে দিবেন, এন্টার মারবেন, হয়েছে। তারপর ওয়াই দিয়ে এন্টার হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনারা যদি আপনাদের ইউজারে লগ ইন হইতে চান, তাহলে ইউজারে লগ ইন হওয়ার জন্য আপনার কমান্ড হলো লগ ইন, তারপরে হলো ইউজার নেমটা, ঠিক আছে? তো টেস্ট, লগ ইন টেস্ট, ঠিক আছে? তা টেস্ট বা আমি ইউজার নেমটা দিয়েছিলাম, এই জন্য ইউজার নেম দিয়েছিলাম, পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ডটা যেটা সেট করছিলাম সেটা, ঠিক আছে? তো দেখেন টেস্ট @localhost আসছে, ঠিক আছে? তো আমি এর মানে আমরা আমাদের ইউজার ক্রিয়েট করে ফেলাইছি। তো এটা করলে আপনাদের হবে না, আপনাদের আরেকটা কাজ করা লাগবে। তো আমি এখান থেকে আবার রুট ইউজারে যাই, এখান থেকে এক্সিট করে দিলে আপনারা রুট ইউজারে চলে যাবেন, ঠিক আছে? রুট ইউজারে যে আপনাদের একটা কমান্ড দেওয়া লাগবে, ইকো, এরকম দুইটা কি বলে এটা, নাম ভুলে গেছি, ইনভার্টেড কমা মেবি, হ্যাঁ? তো ইকো ইনভার্টেড কমা দিবেন একটা, তারপরে লিখবেন যে আপনাদের ইউজার নেমটা। তো ইউজার নেম আমারটা টেস্ট লিখছিলাম, তো টেস্ট, ঠিক আছে? টেস্ট, তারপর স্পেস, তারপরে বড় হাতের অল, তারপরে ইকুয়াল চিহ্ন, তারপর একটা ব্র্যাকেট, আবার অল, একটা কোলন দিবেন, তারপরে আবার অল দিয়ে লিখবেন, ব্র্যাকেট ক্লোজ করে স্পেস, আবার অল, ঠিক আছে? এই কমাটা লাগবে, আমি এটাও দিয়ে দেবো, সমস্যা নেই। তারপরে একটা ইনভার্টেড কমা দেওয়ার পরে দুইটা গ্রেটার স্পেস দিয়ে দুইটা গ্রেটার দেন সাইন দিবেন, আবার স্পেস দিবেন, /etc সুডো ERS, ঠিক আছে? অথবা সুডো লেখা আপনারা যদি সুডো লেখা যদি আপনারা এরকম করে একটা ট্যাব চিহ্ন মানে ট্যাবে ক্লিক করেন, তাহলে এটা এমনি লেখা হবে, ঠিক আছে? সুডো ERS এটা লিখবেন, লেখার পর আপনার কাজ মোটামুটি শেষ, ঠিক আছে? এখানে আমরা লগ আউট করবো এখান থেকে একবারে, আবার ঢুকলাম। এখন আমি আমার ইউজারে লগ ইন নিলাম, ঠিক আছে? মানে আপনারা ওইভাবে লগ ইন হবেন যে লগ ইন ইউজার। তো আমি আমার এলিয়াস বানায় রাখছিলাম, তো এর জন্য এইভাবে লগ ইন হয়ে গেছি। যাই হোক, দাঁড়ান আমি একটু, আচ্ছা, তো আমি ইউজারে লগ ইন হইলাম, আমি এইভাবে ইউজারে লগ ইন হই। তো এখন আমাদের কি করা লাগবে, একটা কমান্ড দেওয়া লাগবে, ইকো ইনভার্টেড কমা পালস সার্ভার ইকুয়াল 127.0.0.1, এই কমান্ডটা দিয়া ইনভার্টেড কমা ক্লোজ, দুইটা গ্রেটার দেন চিহ্ন দিয়া /etc/প্রোফাইল, ঠিক আছে? প্রোফাইল, আচ্ছা, তো দিলাম। তো আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা এখানে জাস্ট আমাদের ভিএনসি সার্ভারটা রান করব, রান যেভাবে করে আপনি দেখাইছিলাম যে ভিএনসি সার্ভার স্টার্ট, ঠিক আছে? তো ভিএনসি সার্ভার স্টার্ট করলাম, এবার আমরা ভিএনসি সার্ভার কানেক্ট করব, হ্যাঁ, কানেক্ট করলাম, ঠিক আছে? তো আমি ফোনটা করে নিই, একটু রোটেট করে নিই যাতে দেখতে সুবিধা হয়। তো আমি এটা হালকা পাতলা কাস্টমাইজ করছি, এই জন্য এরকম আসছে, আপনাদেরটা আপনারা যেরকম আসলে ওরকমই আসবে, সমস্যা নেই। তারপরে এখানে আপনার যে ব্রাউজারটা ইনস্টল করা থাকবে ওই ব্রাউজারটা নেবেন, ব্রাউজারে ঢুকবেন। আমি জাস্ট সাউন্ড চেক করার জন্য আসছি, ঠিক আছে? সাউন্ড আসতেছে নাকি সেটার জন্য আসছি। তো এখন আমি ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে দেখি টেস্ট করবে সাউন্ড আসে নাকি। আচ্ছা, নেট একটু স্লো মেবি, একটু ওয়েট করি। আচ্ছা, ইউটিউব আসছে। এখন একটা ভিডিও চালায় দেখি যে ভিডিও চলে নাকি চলে না, ঠিক আছে? তো প্রথমে ওয়াজ আসছে, ওয়াজ দিয়ে ক্লিক করলাম। ছোট মেয়ের বিয়ে খাবারটাই আসল, রোজ রেজালা কাবাব সালাদ ফালুদা কি না কি নাই, কোল্ড ড্রিঙ্কস সাউন্ড এনাবেল হয়, প্রাণ ভরা টক দই থেকে তৈরি হয়। তো এইভাবে আপনাদের সাউন্ড ফিক্স করবেন উবুন্টু, ডেবিয়ান, কার্ল লিনাক্স, ঠিক আছে? আর যেভাবে দেখেছি সেম ওয়েতে আপনারা এটারে করতে পারবেন, ঠিক আছে? সমস্যা নেই। আমি একটা আর্টিকেল লিখবো, আর্টিকেল লিখে অবশ্যই আমি দিয়ে দিব, যাতে আপনারা সহজে ওখান দিয়েও বুঝতে পারেন। আর ভিডিও দেখে যদি না বুঝেন তাহলে ওখান দিয়ে কমেন্টগুলো করতে পারেন, ঠিক আছে? আর কমেন্টগুলো আমি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।